হ্যালো গাইজ, লিভেন লাভের আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। জুতোটা কোন কোম্পানি সেটা তো দেখতেই পাচ্ছ। এটা আমি মিন্ত্রা থেকে কিনেছিলাম, 800 সামথিং কিছু পড়েছিল। বর্ষার জন্য একদম পারফেক্ট, অফিসেও পরে যাওয়া যায়। কিনেছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো করে আর করা হয়নি। আর আমি হালকা কিছু স্ন্যাক্সের জন্য এই মালকিস বিস্কুটটা খাই, তো সেটাই আমি ঢেলে নিয়েছিলাম সকাল সকাল। আর ব্রেকফাস্টে আজকে জ্যাম আর পাউরুটি খেয়েছিলাম। ভালোই লাগে টুকটাক। আর আজকে ওদেরকে খেতে দিতে দেরি হয়েছে, এই আমাকে ডাকতে এসেছিলো একে, তাই এখানে দুটো খেতে দিয়ে দিয়েছিলাম। এর ভিডিও করছিলাম, এস খুব সজাগ হয়ে খাচ্ছিল। তারপরে আজকে রুটি রাখা হয়নি, তো একটুখানি চাল নিয়ে, এক মুঠো চাল নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর ওরা ছাদে বেশ আমার জন্য অপেক্ষা করে। ওদেরকে একবার ডাকবো আয়া করে, ওরা চলে আসে আর খেয়ে চলে যায়। কোনো দিনই খাবারটা পড়ে থাকে না। আমার খুব ভালো লাগে আর মনে খুব শান্তি লাগে। তো এইসব করে আজকে দুপুরে একদম সিম্পল লাঞ্চ করেছিলাম, খিচুড়ি বাঁধাকপি। চলো টাটা, দেখা হচ্ছে পরে মিনি ব্লগে। মিনি ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, বাই।